স্মরণকালে ভয়াবহ বন্যায় আক্রান্ত হয়েছে আমাদের প্রিয় সিলেট জেলা এবং সেই সাথে সিলেটের অন্যান্য জেলা এবং উপজেলার মতোই আক্রান্ত হয়েছিল আমাদের প্রিয় গ্রাম। 6 দিন পানির নিচে নিমজ্জিত থাকার পরে অবশেষে আজ 2 দিন থেকে পানি কমতে শুরু করেছে এবং বর্তমানে পানি কমার পথেই আছে। তো আমি এখন আমাদের গ্রামের কিছুটা অংশ আমি দেখার চেষ্টা করব এবং সেখানে পানি যতটুকু কমেছে সেগুলো একটু ঘুরে ঘুরে আমি দেখার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখাবো। তো বন্ধুরা, চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং আমাদের বর্তমান বন্যার পরিস্থিতিটাও একটু দেখে নেই। পানি কমছে নি? যাবে বন্যা ডুবাইছে নি তোরে? রাস্তা শুকিয়ে যাওয়ায় জগন্নাথপুর বিশ্বনাথ সড়ক দিয়ে গাড়ি যোগাযোগ শুরু হয়েছে এবং গাড়ি চলতেছে। Ja. আব্দুর রহিম চাচার বাড়ি আমাদের গ্রামের অত্যন্ত নিচু একটি বাড়ি। বন্যা আসা শুরুতেই ওনার বাড়িতে পানি উঠেছিল এবং সম্পূর্ণ বাড়িটি পানির নিচে ডুবে যায়। এখন আস্তে আস্তে পানি কমতে শুরু করেছে এবং বাড়ি থেকে পানি অনেকটাই নেমে গেছে।
টান দে, একটা টান দে।